নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আপনার অপোর তরফ থেকে Oppo A17k। এই ফোনটি অফিসিয়ালি বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন যে এই ফোনটা লঞ্চ হয়ে গেছে। তো ফোনটা কেমন হবে এবং আপনার কত টাকা প্রাইস তো আপনারা অবশ্যই জানেন। আর এই প্রাইসে কি আপনার ফোনটা ভালো হবে, এই সকল প্রশ্ন, এই ফোনটা কি আপনার নেওয়া ঠিক হবে, এই সকল প্রশ্ন নিয়ে আজকের মূল ভিডিওটা, যে এই ফোনটা কেমন পারফরমেন্স করছে এবং কেমন কি এইটার ইউজার এক্সপিরিয়েন্স, এটা নিয়ে আপনাকে ধারণা দেবো। তো চলুন দেখে নেওয়া যাক এই ফোনটার প্রাইসটা আসলে 12,990 টাকা। এই ফোনটার প্রাইস তো 12,990 টাকা। এই ফোনটা কি আপনার জন্য নেওয়া ঠিক হবে, এই সম্পর্কে ধারণা দেবো আমি অনুপম। আপনারা দেখছেন ABTechnews, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দেবেন। তো সাবস্ক্রাইব করবেন এই কারণ এইটা নতুন পরিবার আমাদের। তো নতুন পরিবারে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, যার কারণে এই পরিবারটা অনেক বড় বা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে হবে। তো অবশ্যই সবার হচ্ছে একটা রিকোয়েস্ট যে সবাই আমাকে সাপোর্ট করুন। তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাল বাটনটা কালো করে দিয়ে দেবেন, এটি আপনাদের কাছে। তো চলুন দেখে নেওয়া যাক এর বডি ফ্রেম এটি কী থাকছে। ফার্স্ট রিলিজ ডেট এটা অক্টোবরের 18 তারিখে লঞ্চ হয়েছে, এছাড়াও চায়নাতে, এবং 2022-তে এই ফোনটা। আর এর এটাই এসছে মেটাল নচ, এটা নচ ডিসপ্লে ফোন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফোনটার ডুয়েল সিম কার্ড স্লট এবং একটি মেমোরি কার্ডের স্লট আছে। ফোনটা ওপেন করা হচ্ছে এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত ভিডিওটা দেখাও আপনাদের, আর এখানে অবশ্যই দেখে নেন, কষ্ট করে ভিডিওটা দেখে। তো এর বডি ফ্রেম হিসেবে থাকছে আপনার পান্ডা গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক বডি। এছাড়াও রয়েছে ওয়াটার রেজিস্ট্যান্ট, যেটা IPX4 ওয়াটার রেজিস্ট্যান্ট সাপোর্টেড। এছাড়াও থাকছে থিকনেস থাকছে 8.3 মিলিমিটার। এছাড়াও এতে থাকছে ওয়েট হিসাবে 189 গ্রাম। তো 189 গ্রাম ওভারঅল বডি ফ্রেমটা কিন্তু অসাধারণ, গুড কম্বিনেশন এবং হ্যান্ডি ফিলিংসটা কিন্তু অসাধারণ। ফোনটা আমি অপর কাস্টমার কেয়ারে গিয়ে আমি ফোনটা হাতে নাড়াচাড়া করে আমি এই ফোনটা এইটা দেখেছি, তো সে ভালো ইউজার এক্সপিরিয়েন্স ভালো, এবং অনেকে রিভিউ দেখেছি, তো সেখান থেকে আমি আসলে ভালো পেয়েছি। কিন্তু আমার তো ফোনটা নেই, হয়তো আপনাদের আশীর্বাদে কিছুদিন পর ফোন কিনে রিভিউ করার মতন যোগ্যতা হয়ে যাবে। তো ততক্ষণ দিন পর্যন্ত অবশ্যই কষ্ট করে ভিডিওগুলো দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাই আপনার একমাত্র সফলতার কারণ। তো সবাই ভালোবাসা দেবেন বেশি বেশি করে। তো চলুন দেখে নেওয়া ডিসপ্লে দেখে যাচ্ছে। এর ডিসপ্লে থাকছে, সাইজ হিসাবে থাকছে আপনার 6.56 ইঞ্চির একটি IPS ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে আপনার HD+ এবং 720 আপনার 1612 পিক্সেলের একটি ডিসপ্লে। আর যেটা হচ্ছে 269 ppi এর এলসিডি। এছাড়া এর টেকনোলজিতে IPS এলসিডি, আপনারা তো জানতেন যে টেকটা আছে। এছাড়া এর প্রোটেকশন হিসেবে থাকবে পান্ডা গ্লাস। তো ওভারঅল কিন্তু ডিসপ্লেটা অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজেট সেগমেন্টে ডিসপ্লে বললেই চলে। এই বাজেটে HD+ ডিসপ্লে মানিয়ে নিতে হবে, তবে অপর যে ডিসপ্লে তো অসাধারণ ডিসপ্লে। এই ডিসপ্লেটা আসলে খারাপ বলার মতন কোনো কায়দা নেই। তো অসাধারণ ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডের লুকিংটাও কিন্তু অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক এর ক্যামেরাতে কি থাকছে। এর ক্যামেরাতে থাকছে আপনার ব্যাক সাইডে আপনার 8 মেগাপিক্সেল একটা সেন্সর, আর ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল একটা সেন্সর। আর যার দুই সাইডেই আপনার 1080-30 fps পর্যন্ত ভিডিও রেকর্ডিং এর সাপোর্ট আছে। তো ওভারঅল ক্যামেরা কিন্তু 8 মেগাপিক্সেল হলেও তার ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো মানের। এই বাজেটে 8-5টা ক্যামেরা স্মার্টফোনের সাথে আপনার ফুল টক্কর দিতে পারবেন। আর এছাড়াও এই ফোনটা কিন্তু ভার্চুয়াল টাইমের সাপোর্ট পাবেন আপনারা, এটা একটা মাস্ট একটা ভালো। তো সেটা আমি আপনার ভার্চুয়াল টাইম নিয়ে পরে কথা বলবো। আসলে আপনাদের এখানে ক্যামেরা যেটা মোটামুটি এই বাজেট সেগমেন্টে 5টা ক্যামেরা স্মার্টফোনের মতন পারফরমেন্স করবে, অবশ্যই ভালো মানের ক্যামেরা সেন্সর। এইটা নিয়ে আপনাকে নিরাশ করবে না, ক্যামেরা সেন্সর অবশ্যই ভালো মানের। এখান থেকে আপনারা সোশ্যাল মিডিয়া রেডি ফটোগুলো ক্যাপচার করতে পারবেন অনায়াসে। তো এইটা নিয়ে কোনো করতে হবে না। তো ভালো মানের ক্যামেরা সেন্সর এখানে ব্যবহার করা হয়। তো চলুন দেখে না যাক এর ব্যাটারিতে কি থাকবে। এই ব্যাটারি থাকবে লিথিয়াম পলিমার 5000 mAh এর নন রিমুভেবল একটি ব্যাটারি। আর যার সাথে থাকছে 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যেটা Type-C পোর্ট সাপোর্ট করে না। তো শুধু মাইক্রো পোর্টের সাথে 10 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো মোটামুটি ভালো প্যাকেজিং বলতো। তবে এই বাজেট সেগমেন্টে Type-C পোর্টটা অবশ্যই আশা করতে হবে। Type-C পোর্টটা এখানে দেওয়া উচিত ছিল, সেটা আসলে আশা করতেছি। এবং 5000 mAh ব্যাটারিটাকে 2.5 ঘন্টার মতন চার্জ করতে লাগবে। চলুন দেখে যাক
আপনার নেক্সটে কি আছে, নেক্সট পাতায় কি লেখা আছে। তো আমরা নেক্সট পাতায় চলে যাচ্ছি, আপনারা ধৈর্য ধরুন। তো এর পারফরমেন্স থাকছে আপনার অপারেটিং সিস্টেম, যেটা অ্যান্ড্রয়েড 12 এবং কালারওয়েস 12.1 এর সাপোর্ট। তো আপনারা কিছুদিন পরেই আপনি 13 আপডেটটা পেয়ে যাবেন। তো সে ভালো মানের সফটওয়্যার এক্সপিরিয়েন্স পাবেন আপনারা, এটা নিয়ে মানে কোনো টেনশন করতে হবে না, ভালো মানের সফটওয়্যার এক্সপিরিয়েন্স। আর এর চিপসেট হিসাবে থাকছে মিডিয়াটেকের আপনার হেলিও G35 একটি 12 nanometer চিপসেট, আর যেটা থাকছে আপনার মানে যার সাথে থাকছে 4GB র্যাম এবং 4GB ভার্চুয়াল র্যামের সাপোর্ট। তো ওরাও কিন্তু G35 প্রসেসর খারাপ না, এই প্রসেসর দিয়ে মানে এই বাজেটে এর থেকে ভালো প্রসেসর আসলে আশা করা যায় না। তো অবশ্যই ভালো প্রসেসর আপনাদের বলবো, এই বাজেটে ভালো প্রসেসর। তো প্রসেসরটা ভালো প্রসেসর, কারণ G35 গেমিং চিপসেট, যেটা ফ্রি ফায়ার গেমিংয়ের জন্য আপনাদের বেস্ট হবে। গেমিংয়ে ফ্রি ফায়ার পাবজি আপনারা টুকটাক খেলতে পারেন, তবে ফ্রি ফায়ার গেমটা আপনারা অনায়াসে মোটামুটি মিড গ্রাফিক্সের সাথে আপনারা খেলতে পারবেন। তো ফ্রি ফায়ার আমি আসলে গেম টেম খেলি না, তার জন্য আপনাকে আসলে গেমিংয়ের অবস্থা অতটা ভালো বলতে পারবো না, তবে গেমিং এক্সপিরিয়েন্স আপনারা ভালো পাবেন এই বলে আমার ধারণা রয়েছে। কারণ চিপসেটটা এখানে ভালো চিপসেট, যেটা মিডিয়াটেকের G35 চিপসেট, আসলে ভালো চিপসেট। তো চলুন দেখে নেওয়া যাক এর 4GB এবং 64GB র্যামের সাথে রয়েছে ভার্চুয়াল র্যামের সাপোর্ট, যেটা 4GB, এবং এখানে থাকছে eMMC 5.1 এর স্টোরেজ টাইপ, এটা একটা ভালো দিক। তো চলুন দেখে নেওয়া যাক এর সাউন্ড হিসেবে কী থাকছে। এর সাউন্ড হিসেবে থাকছে আপনার 3mc জ্যাকের সাপোর্টেড লাউড স্পিকার, এখানে ডুয়েল স্পিকার নেই। এছাড়াও রয়েছে এর সিকিউরিটি সেকশনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা সাইড মাউন্টেড, এটা একটা ভালো স্টাইলিশের দিক, যেটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং এখানে থাকছে ফেস আনলক। তো আসলে কিন্তু সিকিউরিটি সেকশন আসলে ভালো, যথেষ্ট অসাধারণ মানের সিকিউরিটি সেন্সর দেওয়া হয়েছে। এছাড়াও থাকছে আপনার এখানে কালার হিসাবে থাকছে নেভি ব্লু এবং গোল্ড, দুইটা কালারের মেয়ে। তো ওভারঅল মানে ফোনটার সম্পর্কে সকল মানে তথ্য জেনে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার ধারণাটা কি। তো এই বাজেট সেগমেন্টে তো এই ফোনটা মানে অপ্পোর যদি আপনি অপ্পো লাভার হয়ে থাকেন তো অনায়াসে আপনি তা আমার যেটা মানে ওপিনিয়ন যে এই বাজেটে 464 ঠিক আছে, কিন্তু ক্যামেরার দিকে যদি আপনি একটু কম্প্রোমাইজ করতে পারেন তো তাহলে আপনার জন্য ভালো মানে একটু ক্যামেরা সেটআপ রয়েছে এখানে। শুধুমাত্র এখানে ক্যামেরা সেটআপ নিয়ে সমস্যা, এছাড়া আপনার কোনো ধরনের ইটা না, 8 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেলের ক্যামেরা, এই জন্য আমি আপনাদের বলবো ক্যামেরা দিকে দেবো। তো ওভারঅল এই ফোনটি 12,990 টাকা একটু ওভার প্রাইস মনে হয়। যদি এটা 10,000 টাকা বাজেট সেগমেন্টে এই ফোনটা লঞ্চ হতো তাহলে বেস্ট ফোন হতো, তবে এটা 13,000 টাকা বাজেট সেগমেন্ট আপনারা কনসিডার করতে পারেন। ভালো ফোন, এখানে প্রসেসর ভালো রয়েছে, এছাড়াও ক্যামেরা কোয়ালিটি একদম খারাপ না, ভালো মানের ফোন, এবং ইউজার এক্সপিরিয়েন্স ভালো লুকিংয়ের ফোন, তো ভালো লুকিংও রয়েছে। তো এই ফোনটা আইফোনের মতন বক্স হিসেবে এই ফোনটা, তো যেটা নিজে পায়ে দাঁড়াতে পারে, এটা একটা ভালো দিক। তো এই জন্যই আসলে মোট কথায় ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে মানে এসে রেখে মানে একটি ভালো ফোন বলা যায়, যা আপনি নিতে পারেন। বাজেটটা একটু বেশি, যদি আপনার কমিশন পেয়ে যান 12,000 টাকা পেয়ে যান তাহলে আপনারা নিতে পারেন। তো এই ছিল আমার ওপিনিয়ন। তো এই ফোনটা আরও 2,000 টাকা, যদি 11,000 টাকা এই ফোনটা লঞ্চ হতো তাহলে আমার মানে কী করার মতো। তো আমি একটা কথা বলি যে এই ফোনটা মানে এখনই না নিয়ে 2 মাস ওয়েট করুন, তারপরে এই ফোনটা অবশ্যই আমার যেটা ধারণা যে 1 থেকে 1,500 টাকা মানে ডিসকাউন্ট করবে। তো সেই ডিসকাউন্টের সময় আপনারা এই ফোনটা অবশ্যই পারচেজ করতে পারেন। এই ছিল আমার ওপিনিয়ন। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং আপনারা সবাই অনেকভাবে ভালো থাকবেন, এবং আশা করি সবাই ভালো থাকবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবার আগে আপনার